the program or algorithm how to handle complex numbers. You know, complex number is a can be represented in terms of pairs of number. One represent real part and other represent imaginary part. So if you say complex number and you want to write it, you have to write down the real part and imaginary part. And if you want to write it more properly, you write just in front of the imaginary part symbol I. I represent root over of minus 1. If you want to add to complex, so complex number can be written in the form Z. This is a complex number set, and so Z you can write down as X is a real part, and you can write down I, and that is then Y is the imaginary part. So it is a real part of the complex number. Real part, and another it is imaginary part. So if you have two complex numbers, one I write down as Z1, which is equal to X1 plus say I Y1. So X1 is the real part of the complex number Z1, and Y1 is the imaginary part of the complex number Z1. Similarly, you can have another complex number Z2. You can construct with real part. Real part I write down as X2. And anybody want to say something? And the imaginary part you can write down as Y2. So I Y2. This is your complex number is Z1. Next complex number is Z2. And I call Z is equal to the addition of two real number, that is Z1 plus Z2. This part you can represent as X1 plus X2. This is the real part of the complex number Z, and there is I Y1 plus Y2. This is the imaginary part of the complex number Z. Now, if you ask to write down the program to sum these two complex number, so you have to read this real part of the complex number of Z1, imaginary part of the complex number Z1, and then you have to read real part of the complex number X2, imaginary part of the complex number Y2, and then make a sum. Then you take this X1 plus X2 will give you the addition of two complex numbers Z1 plus Z2, which I call Z. So real part of Z is X1 plus X2, and imaginary part is Y1 plus Y2. So please, now you can try to write down a program for addition of two complex number. So try to write down that program. Our VPN turn on korte hobe. C++
and set variables should be 4 here. Number of input variables, your input variables are 2 complex number, that means each complex number had pair of real values. So for real part and imaginary part, so 2 complex number has 4 such values. So this I call say x1, then the variable x2, a y1, y1, x2, y2, then create template. So as usual, you try with right. Now we'll declare the variables. Variables are here x1, y1, x2, y2. So 4 real number that can I write down float. So float x1 imaginary part y1 for second complex number. Real x2 imaginary y2. This is this. Now you have to read those number. Oh, another thing, you have to write down another z that is x and y. This is not semicolon, so I put this is not. So now you have to write the read the data. So this is C in, and the first read the x1, x2 imaginary part of the first number, then real part of the second complex number, then y2, then you can construct real part of z, that is real part of z is a x equal to x1 plus x2, then y is equal to y1 plus y2, x1 plus x2, y1 plus y2, okay. And then you write down this. So cout, write down that. If y
is greater than 0, then you can write down C out. X see out no x y I take a pore lipo tanada abar atukai lagte I write down this form as x plus y I. Otherwise, minus to connect him. Kaita ko bhaagta hai ki bhaagta hai. Indel. Else, if else. Out Indel return zero plus I could take a little bit of time plus I keep ready. माइनस साइकिल के लिए एप्स लिखे कायदा करता है आपको तो पेट तक सो So anybody has done it? Moshami, want to say something? No question. Now after this, you can write down the multiplication routine and division routine. For division, you have to be careful whether you are dividing by zeros or not. So say I want to make a division z is equal to z1 by z2. So this is equal to x1 plus I y1. So this is the real part of z1, z1, and this is the imaginary part of the z1. Then you have here x2 plus I y2. This quantity you can write down as x1 plus I
y1 multiply the complex conjugate of z2, that is x2 minus I y2 divided by x2 square plus y2 square. And so that is equal to x1 x2 plus y1, this is started here, multiplication, I am writing down this, x1 x2 y1 y2 divided by x2 square plus y2 square plus I, this imaginary part, should be, this is y1, imaginary part should be y1 x2 minus y1 x2 x1 y2 minus x1 y2 divided by x2 square plus y2 square. So from here you have to check whether x2 square plus y2 square is 0 or not. If x2 square plus y2 square is 0, then you cannot divide it. Division is not possible. But if x2 square plus y2 square not equal to 0, then you can construct a real part, which is x1 into x2 plus y1 into y2 by x2 square plus y2 square, and imaginary part is y1 into x2 minus x1 into y2 by x2 square plus y2 square. So if you complete your addition program, then write down the division program. So here you have to check it, whether x2 square plus y2 square, this quantity is greater than 0 or not. If it is greater than 0, then you can calculate this quantity, and if not, then division is not possible. So you have to check that. With checking that, you can write down the division program. Subtraction is simple. This x1 minus x2 plus iy1 minus y2. Subtraction is simple. And you can also calculate this. This multiplication. So multiplication, you can write down z is equal to z1 into z2. So z1 into z2, which is equal to x1 plus I y1 into x2 plus I y2, which is equal to x1 x2 minus y1 y2. So this is the real part plus I x1 y2 plus y1 x2. So this is the multiplication. Multiplication is simple. You can also write down. So first you write a program which will add to two numbers, subtract to two numbers, and multiplication and division. If you complete it, then you will write down. Okay, another one thing, you can write down z in the form r into e to the power I theta. R is called amplitude and theta is phase. So if you now given a number, z is equal to x real part and imaginary part, you can write down this real amplitude and phase part. So after that, you'll find out what is, if a complex number is given, what should be the amplitude and what will be the phase. For the phase, you have to little bit careful, because this phase can be obtained. Okay, this is what should be the amplitude. Amplitude should be root over of x square
plus y square. And what will be the phase? Phase will be tan inverse of y by x. But you should be little bit careful, because tan can be positive in this coordinate. Say this is theta 0 to pi by 2, pi by 2 to pi, say this is pi to 3 pi by 2, and this is 3 pi by 2 to pi, or this is minus. So you can say minus 0 to minus pi by 2 also you can say. So if tan theta, when you calculate tan theta, if you get positive can come from this region, first coordinate, or positive can come from the third coordinate. And negative can come from here or here. So you have to careful whether the when it is positive, whether it is in the here within 0 to pi by 2 or within pi to pi by 2. And if it is negative, then you have to careful whether it is pi by in the region pi by 2 to pi or 3 pi by 2 to pi, or other way around you can say 0 to minus pi by 2. So carry on. Anybody has completed the summation program? Yes, sir. Then division. Okay, everybody. So addition and multiplication, division, everybody has done. Is it true? Biplab Sarkar, Govinda Manna, Pitam. No sir, performing division. Oh, division they are doing. Only addition. Okay. So I'll give you some maybe 10 minutes. Suppose D is equal to
something like that. For division. Zero. If D is equal to 0, then you have a problem. Can you divide it? Here, no, for 3, 2 maybe. 3 table that theta kya chhe? Or D is x2 square plus y2 square, right? X2 square? I know. Yeah, x2 square plus y2 square. If D is 0, then can you make this division? So you have to check it. Remember? Pritam, find out the amplitude and phase. Hey, Srikantho, ekhane D not equal to zero ta bodhay aro generic hobe. Ekhane ekhetre jehetu sum of squares, kaji D greater than sum of zero. Sum of zero. Ami to sum of square korechi. Generally jeta hobe chhi is not equal to 0 arki ha kintu ami to ota negative hobe pare na na pare na ekhane sum chori ki ha na complex number korchi to
x zero होते पड़े, zero होने एक चेक करते हैं भी, और x के दिक के डर दें zero है, ताहले एक रकम हो भी, x के डर दें zero, and x less than zero, x के डर दें zero यदि है x greater than 0 होले positive or negative what is positive and negative this can be here or here y can be negative y is sin theta so x greater than 0 so x greater than 0 less than 0 होते हैं, theta is equal to, pi by 2, we have a minus pi by 2, minus pi by 2 or pi plus pi by 2. Y is negative, so this is here. না আমি কিছু বলছি না, আমি চুপচাপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিভিশন মাল্টিপ্লিকেশন হলো কারো?
नंदिनी और पिता Now find out amplitude and phase. I've given you some hints on the board and now try to write down the program with your own. Amplitude is simple. The two number you have to read and then amplitude is x square plus y square root over of that. না না এটা কিছু বলছি না, কানেক্ট ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, ডিসকানেক্ট হয়ে যখন আচ্ছা আচ্ছা অটোমেটিক্যালি মাইক্রোফোনটা অফ হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আমি আর কিছু বলতে চাই যে না না ওই কানেকশনটা চলে গিয়েছিল আবার এলো যখন তখন আবার অন হয়ে গেছে, না কারণ মাইক্রোফোনটা অন হয়ে গেছে। মাল্টিপ্লিকেশন ডিভিশনটা অনেকে করেছে, এখনো ফেজটাকেও করেনি। অ্যামপ্লিটিউডটা তো সিম্পল, ফেজটা দেখি কজন করে, তারপর না পারলে বলে দেবো।
The on resistance switches to দুটো শান্ত সম্বিতা রূপক নন্দিনী মৌসুমী মনীষা মানসিক ইনসুখ সেক্সুয়াল দুটো বিঘটন খুলে আছে কেন? উৎপল উদ্গেন সমন জয়দীপের ডিভিশন হয়ে গেছে সেক্সুয়াল টাইপিং স্যার। বলো। বলছি মানে অ্যামপ্লিচিউড আর ইসের ক্ষেত্রে ফেজের ক্ষেত্রে কন্ডিশন গুলো কি কি বললেন একটু আরেকবার বলুন তো, মানে ইফ দিয়ে কি কি কন্ডিশন গুলো দিতে হবে? অ্যামপ্লিচিউড তো তোমার যদি জেড ইকুয়াল জেড, যদি জেড কমপ্লেক্স নাম্বার হয় তাহলে তো রিয়েল পার্ট থাকবে ইমাজিনারি পার্ট থাকবে, তাই তো? তাহলে অ্যামপ্লিচিউড কি হবে, রিয়েল পার্ট যদি এক্স হয় আর ইমাজিনারি পার্ট যদি ওয়াই হয়, অ্যামপ্লিচিউড হবে স্কোয়ার রুট অফ এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার। আর ফেজটা কি হবে, ফেজটা প্রথমে চেক করতে হবে যে তোমার এক্সটা, কারণ থিটা তো ট্যান ইনভার্স ওয়াই বাই এক্স, তাহলে এক্সটা চেক করতে হবে। এক্সটা যদি জিরো হয় তাহলে ফেজটা জিরো হতে পারে, পাই বাই টু হতে পারে, সেটা তোমার চেক করতে হবে। ফেজটা পাই বাই টু হতে পারে, মাইনাস পাই বাই টু হতে পারে, সেটা চেক করতে হবে। সেটা কি করে চেক করতে হবে, তখন ওয়াইটা জিরো, ওয়াইটা পজিটিভ আর নেগেটিভ দেখে। আরেকটা কি কি হতে পারে, এক্স, এক্সটা গ্রেটার দ্যান জিরো আর এক্সটা লেস দ্যান জিরো। এক্সটা যদি গ্রেটার দ্যান জিরো হয় তাহলে ট্যান ইনভার্স অফ থিটা হলো ট্যান ইনভার্স অফ ওয়াই বাই এক্স,
x যদি লেস দ্যান 0 হয় তাহলে কি হবে থিটা ইজ ইকুয়াল ট্যান ইনভার্স অফ y বাই x কিন্তু তার সাথে পাই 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 যোগ করতে হবে কারণ সেখানে কোঅর্ডিনেট চেঞ্জ করবে ঠিক আছে কারণ ট্যান ইনভার্স অফ y বাই x এইটা y পজিটিভ x পজিটিভ হলো হলো যা হবে y নেগেটিভ x নেগেটিভ হলে আপনি তাই হবে আলাদা করে বোঝা যাবে না কিন্তু x y নেগেটিভ মানে sin থিটাটা নেগেটিভ আর x পজিটিভ মানে y পজিটিভ মানে sin থিটাটা পজিটিভ সেখানে sin থিটা নেগেটিভের জায়গা sin থিটা পজিটিভের জায়গাটা আলাদা সব চেক করতে হবে করে তারপর তুমি ফেজটা বলতে পারবে ঠিক আছে ওকে নাও আই আন্ডারস্ট্যান্ড ওয়াই ইউ আর প্রেজেন্স টুয়াইস বিগ ইন দি বিগ বিগ বাটন ফাইন নো প্রবলেম এবার বুঝেছ অর্পিতা কি কি বলতে চাইছো না স্যার মিউট হচ্ছে না ও ফেসে করতে পারছো পজিটিভ কোথায় কোথায় হয় tan theta এর পজিটিভ তো যখন theta 0 to pi by 2 এর মধ্যে হয় আর pi to 3 pi by 2 এর মধ্যে হয় তাহলে tan theta পজিটিভ বলেই ওটা 0 to pi by 2 এর মধ্যে না pi to 3 pi by 2 এর মধ্যে সেটা তোমাকে তোমাকে ডিসাইড করতে হবে ঠিক আছে tan theta যদি নেগেটিভ হয় সেকেন্ড ও a tan টা জিজ্ঞেস করছে আসলে কি তারপর যা সেটা দেবে ধরো ওয়াই বাই এক্স দিয়েছ সেটার মানে হলো ট্যান ইনভার্স অফ ওয়াই by x ঠিক আছে হ্যালো স্যার বলো বলছি থিটা এর ভ্যালুটা ওই x অ্যাক্সিস এর সাথে অ্যান্টি ক্লক ওয়াইজ যেটা বেরোবে ওটা ঠিক আছে তুমি তো tan ইনভার্স করে বার করছো tan ইনভার্স পজিটিভ দু জায়গায় হতে পারে tan ইনভার্স নেগেটিভ দুটো ভ্যালু হতে পারে কোন ভ্যালুটা সেটা তোমাকে ডিসাইড করতে হবে স্যার আমি বলছি ওই প্রথমে tan ইনভার্স এর মড ভ্যালুটা বের করলাম তারপরে যে কোয়াড্রেন্টে যেমন করো করো তুমি করো না করে আমার প্রোগ্রামটা পাঠাও না আমি তো করেছি মানে সাবমিট করব হ্যাঁ সাবমিট করো আমি দেখছি ওকে কোন টেমপ্লেটে করবে করছো বলে দেবে
ও না বিগ ব্লু বাটন থাকবে তো ওর ইয়েটা can't perform the phase phase a problem হচ্ছে আচ্ছা রাজেশ তো করেছে বলছে দেখি কি কি করেছে কোন টেমপ্লেটে করছো মানে সেটা জানিয়ে দেবে ক্লিপবোর্ড 3 ক্লিপবোর্ড 3 ওকে ক্লিপবোর্ড 3 থেকে ডাউনলোড করব এবার প্রোগ্রামটা দেখি xy বললো যদি x equal to 0 হয় and y equal to 0 হয় তাহলে হবে না যদি হয় তাহলে tan abs করলো abs করে কি লাভ হলো phi at সমান tan inverse বার করলো করে যে অ্যাঙ্গেলটা বেরোলো ट्रायंगल बड़े जो एक्स जीरो वाई नेगेटिव एक्स ग्रेटर देन जीरो वाई नेगेटिव 36 माइनस पाई वाई नेगेटिव नेगेटिव बड़े ওটা তো নেগেটিভ বললো হয় তার সঙ্গে 2 পাই যোগ করার কোনো না বললে কোনো ক্ষতি নেই ঠিক আছে আর যদি এক্সটা নেগেটিভ যদি এক্স ওয়াই নেগেটিভ তাহলে এটা এক্স নেগেটিভ ওয়াই গ্রেটার দেন জিরো তাহলে কি হবে এক্স নেগেটিভ ওয়াই গ্রেটার দেন জিরো তাহলে পাই এক্সটার্ন নেগেটিভ বাই জিরো নেগেটিভ নেগেটিভ ওকে ওকে রেডিয়ানে স্টিক করতে থাকতে থাকতে বলো স্টিক করে থাকতে ও বে করেছে ডিগ্রি তো হবে না ওটা রেডিয়ানে হ্যাঁ হ্যাঁ কারণ ফাইটা তো তোমার ট্যান ইনভার্স করলে ফাইটা তো রেডিয়ানে আসবে সেটা হবে না আচ্ছা সেখানে তো ভুল আছেই আমি আর কোনো ভুল আছে কিনা দেখছি ওটা যদি পাই দিয়ে লিখি তাহলে কোনো ভুল আছে কিনা দেখছি You are now unmuted. তাহলে হ্যালো স্যার কি না tan inverse করলে তো সর্বদা ওটা ইয়েতে আসবে রেডিয়ানে আসবে কারণ tan inverse যে প্রোগ্রামটা লেখা আছে লাইব্রেরিতে সে তো রেডিয়ান নিয়েই কাজ করে পাওয়ার পরে ও তুমি করে নিয়েছো এটা না ও তুমি 180 করে করে নিয়েছো করে নিলে ভ্যালু গুলো ঠিক পাবে না তো যে এটা পাবে যে জিনিসটা পাবে সেটা ডিগ্রিতে পাবে কিন্তু সেটা থেকে মানে প্রত্যেকবারই ওই জিনিস খেয়াল করতে হবে আর কি ওই যে করে যে 36 করে করে কি জন্য ইউ আর নাও মিউটেড স্যার আমি ফাই রেড বলে যেটা ডিফাইন করেছি ওটা রেডিয়ানে করেছি ওটাকে প্রথমে ডিগ্রিতে কনভার্ট আচ্ছা আচ্ছা স্যার কি ডিগ্রি ডিগ্রিতে কনভার্ট করেছো আচ্ছা আচ্ছা হ্যাঁ তারপরে যদি মানে সাইন থিটা পজিটিভ কস থিটা নেগেটিভ তার মানে সেটা হবে সাইন থিটা পজিটিভ কস থিটা নেগেটিভ সেটা হবে কস থিটা নেগেটিভ তাহলে ঠিক আছে 180 মাইনাস পাই আর এটা জিরো ওয়াই লেস দ্যান জিরো 180 প্লাস পাই এটা বলে হবে আর আর যদি দুটোই পজিটিভ হয় তাহলে বোধহয় দুটোই পজিটিভ হয় তাহলে অ্যাবসিস ফাই ডট ফাই সেই সেই ফাইটা লিখবে দেখো তা হবে মনে হচ্ছে হবে দেখি এটা সিকন্ড তো ক্লিপবোর্ড 3 থেকে ডাউনলোড করে দেখছো তো ক্লিপবোর্ড 3 এটা কে করেছে রাজেশ
আচ্ছা একটু বলি, আমি জানি না রাজেশ, একটা জিনিস তোমাকে বলছি, সেটা হচ্ছে তুমি এই কি বলে ইন্ট মেন ইফ এক্স ইকুয়াল টু জিরো অ্যান্ড ওয়াই ইকুয়াল টু জিরো সি আউট, এই পার্টটা ঠিক আছে, এলস করে তারপর তুমি যখন করছো ফাইরাড ইকুয়াল টু এ টেন, এটা ঠিক আছে। তারপরে তুমি একটা তোমাকে জিনিস বলছি, সেটা হচ্ছে তোমার প্রথম কন্ডিশনটা দিচ্ছ ইফ ইফ এক্স গ্রেটার দেন জিরো অ্যান্ড ওয়াই লেস দেন জিরো, একটা কন্ডিশন দিয়েছ ইফ এক্স লেস দেন জিরো ওয়াই গ্রেটার দেন জিরো। এইখানটা তোমাকে একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে একটু কোডটা সিস্টেমেটিক্যালি লেখো, তোমার এক্স গ্রেটার দেন জিরো ওয়াই লেস দেন জিরো, এক্স গ্রেটার দেন জিরো ওয়াই গ্রেটার দেন জিরো, মানে এইভাবে ধরো এখানে তোমার প্রথম কন্ডিশনটার পরেরটাতেই তুমি দুটোই পাল্টে দিয়েছো, সেটা না করে তুমি একটা মানে একটা কন্ডিশনকে ধরো ওয়াই এর একটা কন্ডিশনের জন্য এক্স এর দুটো কন্ডিশন, বা এক্স এর একটা কন্ডিশনের জন্য ওয়াই এর দুটো কন্ডিশন পর পর করো, মানে দেন ইট উইল বি মোর সিস্টেমেটিক। আরেকটা ব্যাপার আছে এখানে, হ্যাঁ হ্যাঁ আরেকটা ব্যাপার আছে, এক্স সমান জিরো হলে ওয়াই যে লিখেছি আমি একটু ঠিক হয়নি, এক্স সমান জিরো হলে থিটাটা পাই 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 বাই টু হতে পারে, মাইনাস পাই বাই টু হতে পারে, তোমার কিন্তু সেটা আনড ইনডিটারমিনেট হলে বলে বলে বেরিয়ে এসছো, কারণ ট্যান ট্যান ইনফিনিটি তো পাই বাই টু কিংবা মাইনাস পাই বাই টু হবে। জীবন কাছে ওয়াইটা পজিটিভ বা নেগেটিভ, সুতরাং এই প্রথম পার্টটা তোমার ভুল আছে, ইফ দিয়ে যে প্রথম পার্টটা লিখেছে না এক্স জিরো জিরো ওয়াই জিরো জিরো, সেটা ভুল আছে, ঠিক হয়নি, কারণ এক্স সমান জিরো ওয়াইটা যদি পজিটিভ হয় তাহলে তো পাই বাই টু, সেটা তো কোথায় যাচ্ছে, তো তোমার সেই সেই তো কোথাও নেই, আর ওয়াইটা যদি নেগেটিভ হয় মাইনাস পাই বাই টু, জিরো জিরো হলে আনডিটারমিন ঠিক আছে, কিন্তু তারপরে এক্সটা জিরো ওয়াইটা যদি পজিটিভ হয় তাহলে কি হবে, তাহলে পাই বাই টু হতে পারে, যদি ওয়াইটা পজিটিভ হয় পাই বাই টু হবে, ওয়াই যদি নেগেটিভ হয় মাইনাস পাই বাই টু বা টু পাই মাইনাস পাই বাই টু, হোয়াট এভার ইউ লাইক। সেটা হচ্ছে যে এই মানে অ্যাকচুয়াল কোডটা লেখার আগে তুমি খাতায় বা মানে কোথাও একটা মনে মনে ভেবে নেবে যে আমার স্টেপ গুলো পর পর কি হবে, মানে কোড লেখা হচ্ছে লিস্ট ইম্পর্টেন্ট পার্ট অফ রাইটিং দ্য কোড, তোমাকে কোডটা স্ট্রাকচার এবং তার ফ্লোটা আগে ভেবে নিতে হবে, না হলে কিন্তু এখানে ওখানে এক পিস জুড়লাম, এখানে এক পিস জুড়লাম, একটা কিছু ইয়ে করলাম, দিস ইজ নট এ ভেরি গুড ওয়ে অফ রাইটিং কোড। যেমন শ্রীকণ্ঠদা যে কন্ডিশনটা বলছে সেটা তুমি মিস করে গেছো, যদি এক্স ইকুয়াল টু জিরোর জন্য তিনটে কন্ডিশন ভেবে রাখতে তাহলে তুমি ওই তিনটেকে আগে লিখে, মানে তুমি এখানে একটা ইফ এর ভেতরে আর একটা ইফ করতে পারো, ইফ এক্স ইকুয়াল টু জিরো দেন ইফ ওয়াই ইকুয়াল টু জিরো, ইফ ওয়াই গ্রেটার দেন জিরো, ইফ ওয়াই লেস দেন জিরো, এইটা একটা পার্ট হয়ে গেল। তারপর এক্স নট ইকুয়াল টু জিরো তার জন্য তুমি বিভিন্ন কন্ডিশন গুলোকে সাজাবে, দ্যাট উইল মেক ইউর কোড স্ট্রাকচার ইজি টু আন্ডারস্ট্যান্ড অ্যান্ড ইজি টু ইমপ্লিমেন্ট, আর কোনো ভুল হলে সেটা চেক করাটাও সহজ হবে, সো বি কেয়ারফুল অ্যাবাউট দ্যাট। ওকে স্যার, কোডটার মানে এক্সাক্ট সি প্লাস প্লাস যে এগুলো সেইগুলো লেখাটার আগে তোমাকে কোডের স্ট্রাকচারটা প্রোগ্রামটা কি করতে চাইছো, তার কি কি ইফস অ্যান্ড ইফ এলস কন্ডিশন কি রয়েছে বা অন্যান্য কি পার্ট রয়েছে, এই স্ট্রাকচারটা হাউ দ্য কোড উইল বি ইমপ্লিমেন্টেড বাই দ্য কম্পিউটার, এইটা তোমায় মনে মনে ভাবতে হবে, সেটা যদি না করো তাহলে কিন্তু হ্যাফাজার্ডলি কোডটা মানে তোমার লেখা হবে, ইট উইল বি ইজি টু আন্ডারস্ট্যান্ড, ইট উইল বি ইজি মানে যদি কোনো ভুল থাকে সেটা বার করাটাও ডিফিকাল্ট হবে। তোমার কোডের প্রথমেই একটা ভাগ হবে এক্স ইকুয়াল টু জিরো, এক্স নট ইকুয়াল টু জিরো, এক্স ইকুয়াল টু জিরো হলে যে আবার ওয়াই এর যে কন্ডিশনগুলো সেইগুলো তোমাকে ভেবে নিতে হবে, তারপর এক্স নট ইকুয়াল টু জিরো হলে এক্স পজিটিভ নেগেটিভ, এক্স পজিটিভের জন্য ওয়াই পজিটিভ নেগেটিভ, এক্স নেগেটিভের জন্য ওয়াই পজিটিভ নেগেটিভ, এইভাবে তুমি জিনিসটা পারমুটেশন কম্বিনেশনের যে এগুলো যেভাবে তুমি মানে প্রবলেম করতে সেইটা একটু মনে মনে ভেবে নিয়ে তুমি যদি এখানটা করো দেন ইট উইল বি ইজি। যে কোনো কোড লেখার ক্ষেত্রে কোডের ফ্লোটা আগে তোমাকে ঠিক করে নিতে হবে, কোডের স্ট্রাকচারটা আগে ঠিক করে নিতে হবে, দ্যাট ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট পার্ট।
শ্রীকণ্ঠদা, হ্যাঁ সেটা হচ্ছে যে এদের কিন্তু যা মানে শিক্ষাভবন থেকে বা ইউনিভার্সিটি যা নোটিস ফোটিস দিয়েছে তাতে কিন্তু এদের ইমিডিয়েটলি আমাদের একটা ক্লাস টেস্ট নিতে হবে, সেটা যতটা এই হোক না কেন, এবং জানুয়ারির ফার্স্ট উইক সেকেন্ড উইকে আর একটা ক্লাস টেস্ট নিতে হবে। আমি পীযূষ, তুমি অরণিদা পরে কথা বলে নেবো, কথা হয়েছে তুমি পীযূষ জানানোর কথা ছিল আলোচনা করে, মানে আমরা সারা বলেছিলাম তার কারণ অনেকে নেটওয়ার্ক খারাপ বলে, তো এইটা ওরা জানাবে, সময়টা জানাইনি কিন্তু ডেটটা ঠিক 2nd January এবং একই পরীক্ষার দুটো পার্ট থাকবে, একটা কুইজ একটা বড় প্রশ্ন, ওকে, আলাদা আলাদা সময়, মানে কুইজটা আগে দেবে তারপর ওইটা, নট দ্যাট দ্যাট টোটাল টাইমটা একসঙ্গে দেওয়া হবে, দুটো পরীক্ষা। বলো না, যেটা বলার সেটা হচ্ছে যে 2nd January 1st January পিকনিকের পর তখন তো তোমার ধরো 2nd January গা ম্যাচ ম্যাচ করবে না, দ্য ডেট ইজ ফিক্সড বাই দেম, আমি আরো আগে বলেছিলাম এটা ডেটটা ওরা নিজেরা আলোচনা করে জানিয়েছে। ঠিক আছে, তাহলে পিকনিক গুলো 1st January রেখো না, তার আগে করে নিও, কিন্তু পিকনিকের বলতে এখন তো ক্লিয়ার নয় ছুটি আছে কি নেই সেটা তো কেউই জানাচ্ছে না, তুমি তো হেড হিসেবে বলবে আমাদের ছুটি আছে কি নেই, হেডও জানে না, কিছুই প্ল্যান করতে পারছি না, তো আমরাও তো কিছু প্ল্যান করতে পারছি না প্রিসাইজলি, কারণ ক্যালেন্ডার যেটা দেওয়া রয়েছে সেটার কোনো মডিফিকেশন হবে কিনা নোবডি নোজ, আমি তারাপ্রসাদকে জিজ্ঞাসা করেছিলাম, আমি তারাপ্রসাদকে বলতে পারেননি, ও বলতে পারলে মেশকাম বলতে পারবে, আচ্ছা মানে যদি রেজিস্টার সুপারসিড করে কিছু নোটিশ না দেয় বাকিটা মেশরামই বলতে পারবে। এনিওয়ে 2nd January ওদের ডেট ঠিক করা, আমাদের শুধু দেখতে হবে যে প্রশ্নটা তৈরি আছে, বাকি তো ওরা পরীক্ষা দেবে, পিকনিক থেকে এসে দিক আর যেমন করেই দিক, না পিকনিকে তাহলে মাটন করো না চিকেন করো, কারণ মাটন হজম করে সে 2 তারিখে পরীক্ষা দেওয়াটা মুশকিল হবে। প্রীতম, প্রীতম আজ ক্লাসে আছো? প্রীতম আছি, তুমি হোয়াটসঅ্যাপে জানালে না তো, মানে অ্যানাউন্সমেন্টটা করলে না তো, আগের ক্লাসে যে কথা হলো তুমি মানে সময়টা দিয়ে একটা মানে হোয়াটসঅ্যাপে একটা ছেড়ে দেবে স্যার, মানে দুদিন সব উপর উপর ইন্টারনাল রয়েছে ওই জন্য আলোচনা ঠিক করা হয়নি, মানে আপনাকে কালকে সন্ধ্যার মধ্যে জানিয়ে দেবো। আমাকে জানাতে না, তুমি হোয়াটসঅ্যাপে করো তাহলেই হবে, কারণ সবাই জেনে, হ্যাঁ গ্রুপটাতে জানিয়ে দেবো কাল সন্ধ্যা, গ্রুপে জানাবো, হ্যাঁ বেশ। জিরো তাহলে এইটা হলো, যদি ওয়াই পজিটিভ হয় তাহলে এটা ওয়াই, যদি ওয়াই নেগেটিভ হয় কিন্তু এক্স জিরো,
তাহলে এটা হলো আরেকটা ইয়ে হবে ওটা খুলেছি একটা দুটো এটা ভর্তি হয়ে গেছে এলস এলসটা ভর্তি হয়ে গেল ইফটা ভর্তি হয়ে গেল তাহলে এক্সটাতে জিরো হয় Clipboard 2. D is 0. D is 0. Yes. Hmm. The legs
x to division করছে division কি সমস্যা হল d is equal to 0 division is not possible else a by d এটা হলো division করছে তো x1 x2 y1 y2 আর b is x y1 x2 x1 y2 y1 x2 x2 হ্যাঁ তাহলে এটা 0 if d is equal to 0 else হ্যাঁ কে জানে পাঠিয়েছে এটা হ্যাঁ বিপ্লব তোমার তোমার কি প্রবলেম তোমার তোমার চলছে না প্রোগ্রাম এটা ডিভিশনটা চলা উচিত তো Please okay then. Could not understand determination of 10 and the conversion in radian and degree. 10 যে সাবরুটিন দেওয়া আছে প্রোগ্রামে লাইব্রেরিতে সে সর্বদা রেডিয়ান আউটপুট দেয় সুতরাং তুমি যে ট্যান ট্যান ইনভার্স করে যেটা ক্যালকুলেট করবে সেটা রেডিয়ানে ঠিক আছে সেই জন্য তোমাকে রেডিয়ান নিয়ে ভাবতে হবে আর তুমি যদি করতে চাও তাহলে তোমাকে ওই প্রত্যেকবার মাথায় রেখে ট্যান ইনভার্স রেডিয়ানে আসবে তারপর তোমাকে ডিগ্রি কনভার্ট করতে হবে ট্যান ইনভার্স ক্যালকুলেট করে যে অ্যাঙ্গেলটা দেবে সেই অ্যাঙ্গেলটা কিন্তু সর্বদাই রেডিয়ানে দেবে সেভাবে লাইব্রেরি ফাংশনটা করা আছে তুমি তো এ ট্যান যখন করছো তখন লাইব্রেরি একটা সাবরুটিন ইউজ করছো গিভেন লাইব্রেরি হয়তো আরেকটু বেটার হয় এটা যদি আমি এখানে একটু চেঞ্জ করি সাদা এইটাকে এইটাকে কাটলাম কেন ইফটাকে কমপ্লিট করলাম না এইখানে একটা হ্যাঁ ইফটাকে কমপ্লিট করলাম না ওটা ওটা কাটাটা ভুল হয়েছে এইখানে একটা ইফটাকে কমপ্লিট করে এইখানে একটা এলস ব্র্যাকেট ক্লোজ ওপেন করলাম এবার রিটার্ন জিরোর আগে ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম এইটা করলে বেটার হবে এভরিওয়ার ইউ হ্যাভ টু রাইট ডাউন দেন এইটাই গন্ডগোল করছে এইখানটা আমাকে তাহলে আবার ফাইটাকে লিখতে হবে তো কোথাও এলসের আগে এইখানে একটা সি আউট করতে হবে ইফ এলস ইফ এলস ইফ এলস এইখানটা ইফ এর শেষ হওয়ার আগে সি আউট
থানা লাগবে না এইখানে ফাইটা এখানে লিখবে তাহলে এই রাইট গুলো পাবে না এখানে এটা লিখবে এলস এর আগে এইটা লিখবে এই জায়গাটা বোধহয় এমনি কিবোর্ড ব্যবহার করে করলে বোধহয় বেটার হবে হ্যাঁ চালিয়ে দেখতে পারবো না ওরা ওরা লিখুক যদি ব্যাকেটে কোনো গন্ডগোল হয় ওরা ওরা পাঠাবে ঠিক করে দেবো তখন স্লো হয়ে যাচ্ছে বলে মাঝে মাঝে আরেকটা যখন তোমরা ফেজ বার করবে তখন ওপরে লাইব্রেরি ফাংশন সিম্যাপটাকে ইনক্লুড করবে তাহলে বোধহয় ট্যান ইনভার্স এগুলো ক্যালকুলেট করতে পারবে না ইনক্লুড আইওস্ট্রিম অ্যান্ড ইনক্লুড সিম্যাপ তাহলে ফেজটা ক্যালকুলেট করতে পারবে না বা স্কোয়ার রুটও ক্যালকুলেট করতে পারবে না আর এছাড়াও এটেন ছাড়া আরেকটা ট্যান ইনভার্স এর লাইব্রেরি ফাংশন আছে যেটা হলো এটেন টু এটেন টু অ্যান্ড নিউমারেটর অ্যান্ড ডিনোমিনেটর ইফ ইউ রাইট দিস দিস সেপারেট বাই এ কমা দেন দ্যাট উইল ক্যালকুলেট ট্যান ইনভার্স অফ ওয়াই বাই এক্স taking care of all the possibilities je dutu white positive next positive white zero next zero all these possibility seta niye ekta subroutine ache
লাইব্রেরি ফাংশন আছে যেটা হলো a tan 2, সেটা আমি বলিনি কারণ ফেজটা বিভিন্ন জায়গায় অন্য জায়গায় ক্যালকুলেট করতে হবে, বা তোমরা যখন এক্স ওয়াই জেড অর্থাৎ কার্টেসিয়ান কোঅর্ডিনেট থেকে স্পেরিক্যাল কোঅর্ডিনেট ট্রান্সফার করবে তখন এই ধরনের জিনিস ক্যালকুলেট করতে হতে পারে। সেই জন্য সেটা কি হয় সেটা বলবার জন্যই ফেজটা ওইভাবে করালাম। কিন্তু সি প্লাস প্লাসে একটা সাবরুটিনও আছে, একটা লাইব্রেরি ফাংশনও আছে, সেটা হলো এ ট্যান টু ওয়াই এক্স, ওয়াই ইজ দি নিউমারেটর, এক্স ইজ দি ডিনোমিনেটর, এন্ড ইফ ইউ রাইট দ্যাট ইন দিস ফর্ম দে উইল ক্যালকুলেট the corresponding phase, taking care of all the possibilities. এবার এইটা যাদের হয়ে গেছে তারাই সমস্তগুলো অর্থাৎ অ্যাডিশন, সাবট্রাকশন, মাল্টিপ্লিকেশন, ডিভিশন, অ্যাম্পলিচিউড এন্ড ফেজ, এই ছটা সাবরুটিন লিখে সাবরুটিনে ইভ্যালুয়েট করো। কমপ্লেক্সের জন্য একটা একটা স্ট্রাকচার তৈরি করো, তারপর প্রথম অ্যাডিশন, সাবট্রাকশন, মাল্টিপ্লিকেশন, ডিভিশন, অ্যাম্পলিচিউড, ফেজ অ্যান্ড কমপ্লেক্স কনজুগেট, এই কটা সাবরুটিন পরপর লিখে তারপরে মেন থেকে ওগুলোকে কল করে ক্যালকুলেট করো। তাহলে কি হবে যে কমপ্লেক্স কাজ করবার জন্যে পুরো অ্যালজেব্রাটা তৈরি হয়ে যাবে। তারপর দেন ইউ ক্যান ট্রাই টু ম্যানিপুলেট ম্যাট্রিক্সেস ওয়্যার ম্যাট্রিক্স এলিমেন্টস আর কমপ্লেক্স নাম্বারস। অর এনিথিং ইউ ওয়ান্ট টু ইভ্যালুয়েট হুইচ ইনভলভ কমপ্লেক্স নাম্বারস ইফ ইউ কনস্ট্রাক্ট অল দোজ লাইব্রেরিজ। স্লো হয়ে যায়। শ্রীকণ্ঠ যদি খুব বেশি স্লো হয়ে যায় তাহলে তুমি ওই যে চ্যাটের যেটা ওর ভেতরে লিখতে পারো কোড, ওটা অ্যাসকিতে যাবে, কাজে প্রচন্ড স্পিড হবে। যদি দেখো যে এটাতে খুব আস্তে হয়ে যাচ্ছে তুই চ্যাটের মধ্যে লিখতে পারো, বড় কোড লেখা যায় ওতে। আমি কোড লিখবো না, এটা কি বলতে চাইছি কি করতে হবে
Okay, so what you will do, you write down the set of subroutines for addition, and if you want to write down the addition, the output will be a complex number, so the return will be complex type, so this subroutine type is complex. Subtraction also, the return will be a complex number, so it is a complex type return. So you have to, the subroutine is complex type. Multiplication also, the subroutine will be a complex type. Division will be a subroutine of a complex type. But when you write down amplitude, it takes complex number, but calculate the amplitude which is a floating type number. So this subroutine is a floating type subroutine, and then you have a phase also is a floating type, so float phase, and this is conjugate. If you have a z, the conjugate of z is z star. Conjugate of z is z star. And if z is x plus iy, x plus iy, then z star will be x minus iy. So take the two numbers, complex,
So if you have a complex conjugate complex A, then A dot x and A dot y are A dot x, x is the real part, A dot y will be the imaginary part. So you have A dot x, the complex conjugate should be A dot x and imaginary part should be minus A dot y. We done that. Suppose here you write down the complex. So this is conjugate. So like this, you write all the program, and then from the main routine, you call add A, B, then it will calculate a addition up to complex number, sub A, B, it will subtract A, B from A, complex, then malt AB will do A into B, AB. This is multiplication up to complex number. This is division, then amplitude, phase, and complex conjugate. This is your today's work. Clipboard zero te ke diyeche tan zero. No, you have to complete this. I have given you the hints, but you have to complete that. I have not given the complete program. Okay? This is, I think, in a 5. 5. I have not written the complete. You have to complete the C out. All the C out you have to complete. Then you get it. You have not completed the program. Who is that fellow? Yes, it should have. Who is that fellow? Rupak. Rupak, you have to complete the program. I have given you the hints. Or algorithm. You have to complete the program. You have to see out, you have to write something.
আর y = 0 টা ইকুয়াল টু ইকুয়াল টু দেয়নি, শুধু একটা ইকুয়াল টু দিয়েছে, ওটাও কাজ করবে না। হ্যাঁ তো ওকে মানে ও লিটারালি ওটা কপি করে দিয়েছে, তাহলে হবে কেন? বুঝি বুঝি করতে, হ্যাঁ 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 সেদিন করতে বলিনি, ওই জন্যই তো আমি এটা লিখলাম। হ্যাঁ হ্যাঁ প্রথমে লিখলাম না, প্রথমটা লিখলাম না তো আমি, মানে সেগুলো একদম পুরো দ্বিতীয় করে দিলে তো ওরা ওইটাকে চালাবে, এরগুলো ধরা পড়বে না। হ্যাঁ ঠিক ঠিক, আমি তো লিখে লিখে দিতেই পারি, কিন্তু তাদের তো উদ্দেশ্যটা তো তা নয়। ওকে প্রোগ্রামটা বুঝে তারপর নিজেকে নিজের নিজের মতন করে লিখতে হবে, করতে হবে। দ্বিতীয় টুকু লিখলে তো আমি সেকেন্ড সি আউটটা লিখলাম না। আর এই টাইমটা ইউজ করতে করলে এই দিয়ে আর কিছুই দরকার হবে না। সব করে দেয় এগুলো, এই প্রোগ্রামটাই করে আছে। Something you have to write down that, and then in that you have to complete this, all these things, and check the brackets. I am not very careful about the brackets. Check the brackets. আমি কিছু বলছি না, আমার নেটওয়ার্কটা কেটে যাচ্ছে আস্তে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখলাম তুমি রয়েছো। না না বলছি কেটে গেলেই যখন নতুন কানেকশন নিচ্ছি তখন এটা হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ প্রথমে অন হবে, তারপর ওটাকে আনমিউট করতে হবে। সেটাই আজকে জানি কেন জানি না আজকে বারবার কেটে যাচ্ছে। আমার এখনো পর্যন্ত কাটেনি। লিখতে পারছি না, আই ওয়াই মাইনাস আই ওয়াই তো লিখা যাবে না, হয় ওয়াইটা আইটা পরে লেখো, আইটাকে পরে লেখো, ওই জন্য আইটাকে পরে পরে লিখলাম। আগে লিখলে মড করে আরো আরো অনেক কায়দা করতে হবে, মড করে চেক করতে হবে, করে মডটা লিখতে হবে, করে অনেক কায়দা করতে হবে, সেটা অতটা করলাম না। কারণ পজিটিভ যখন লেখে তখন পজিটিভকে সামনে লেখে না, নেগেটিভ যখন লেখে নেগেটিভকে সামনে লেখে, সুতরাং তোমার সেই জন্যই ওই এগুলো করতে হচ্ছে। বিকাশ গুপ্তা কে লিখছে,
অর্ঘ্য লিখছিল কিছু একটা, কোথায় গেল? I want to do division using subroutine. তুমি স্ট্রাকচার তৈরি করেছো? সাবরুটিন করার জন্য তুমি স্ট্রাকচার তৈরি করতে হবে। স্ট্রাকচার তৈরি করেছো? স্ট্রাকচার তৈরি করবে, রিটার্নটা কমপ্লেক্স টাইপ হবে। কমপ্লেক্স স্ট্রাকচার তৈরি করো, করে আগে যা ডিভিশন প্রোগ্রামটা লিখিনি সেই রকমই হবে, তুমি রিটার্ন করবে ওই ডিভিশন পার্টটা, সেটা কমপ্লেক্স টাইপ হবে। ডিভিশন যদি আগে করে থাকো এটা তো না হওয়ার কোনো কারণ নেই। আচ্ছা স্যার, মাই ফেস প্রোগ্রাম ইজ নট রানিং, ক্যান ইউ প্লিজ চেক ইট, আপলোড দ্য ক্লিপবোর্ড, ক্লিপবোর্ড টু। দেখি কি করেছে, এক্স এক্স, তারপরে লুট, এখানে ব্র্যাকেট কেন? Scene D is equal to
সাবরেটাতে করার দরকার ছিল না, যাই হোক ডি ইজ ইকুয়াল টু এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আর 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 ইজ ইকুয়াল টু দিস ইফ এক্স ইকুয়াল টু জিরো দেন আচ্ছা ডিটা চেক করেনি ঠিক আছে ইফ এক্স ইকুয়াল টু জিরো if y greater than 0 x equal to 0 y greater than 0 mpi is this so the 0 else phi equal to minus pi by 2 pi by 2 else set gelo if else our ekta bracket keno if acha dutu if ache if y x equal to 0 then y greater than 0 this is this else eta holo eta complete holo see out the phase is this if x greater than 0 tale y to bala dorkar nei x is greater than 0 then 8 wala darkar nahi eta tai bolini phi is equal to this else phi equal to this abar ki likhe jato if x is greater than 0 phi is equal to this if else x is greater than 0 hai eglo lekar kon darkar nei yaar x is greater than 0 na if x is greater than 0 phi is this if x is less than 0 now if then if x is greater than 0 then this phi is this and if less than 0 hai tale this at ki dorkar hobe na হলো তারপরে ব্র্যাকেটের সমস্যা সি আউট the phase is this endel phase is phi equal to endel abar keno r r is shift r r likhe tarpor exponential I o likhar shomoy ekta kayda korte hobe expi bracket open phi লিখলো আই ফাই লিখলো লিখে দিস আবার একটা কেন দুটো কেন আই এক্সপোনেনশিয়াল আই তারপর ফাই এর ভ্যালুটা লিখবে তাই তো ফাই এর ভ্যালুটা লিখবে তারপর এটা কমপ্লিট করবে দেখি কি হয় সাবমিট করে দেখি কি হয় ব্র্যাকেটের সমস্যা আছে ব্র্যাকেট গুলো ঠিকঠাক মিলাতে হবে এইটা দেওয়ার দরকার নেই ক্ষমকা আর বেটার স্কোয়ার রুট অফ
ঠিকই আছে কিন্তু স্কোয়ার রুট অফ ডি করলে ভালো হয়, ফাস্টার হবে। ডি হলো, এবার ইফ এক্স ইজ ইকুয়াল টু জিরো, তারপর চেক করো, দেখতে অসুবিধা হচ্ছে, ইফ ওয়াই ইজ গ্রেটার দেন জিরো দেন গ্রেটার দেন জিরো দেন ফাই ইকুয়াল টু দিস, এক্স ইজ দিস দুটো কেন, ইফ এক্স ইজ ইকুয়াল টু জিরো দেন চেক করো ইফ ওয়াই ইজ দিস তাহলে ফাই ইকুয়াল টু দিস, এলস ফাই ইকুয়াল টু দিস। তারপর এই এই ব্যাকেটটা ক্লোজ করলো, সি আউট লিখলো, লিখে ফ্লোটেড ইন্টমেন্ট ভার্ব, এটা কি, এটা আবার কি হলো, এইটা এই এই প্যাকেটটা দরকার নেই। তারপরে ইফ আপার ব্র্যাকেট গাদা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে গন্ডগোল করে ফেলেছে, ইফ এক্স ইজ গ্রেটার দেন জিরো হচ্ছে না কেন, এক্স ওয়াই পড়েছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার স্কোয়ার রুট ডি, এবার এক্স যদি জিরো হয় তাহলে ওয়াই গ্রেটার দেন জিরো হলে এইটা, এলস এইটা, তারপরে ব্র্যাকেটের গন্ডগোল হচ্ছে বোধ হয়, এলস ইফ এই ব্যাপারটা ক্লোজ করবে, কিন্তু এই ব্যাপারটা ক্লোজ করবে পরে, কোথায় ভুল আছে, ফেজিস এইখানে কিছু একটা লেখাগুলো দেখিনি তো, ফেজিস ফেজ ইজ দিস দেন ফাই দেন এন্ড, কোথায় ভুল আছে, এইখানটায় অনেক কিছু গন্ডগোল করেছে, স্কোয়ার রুট ডি করেছে, ঠিক আছে, এটা এই ফেজের এখানটায় চিনতে অসুবিধা হচ্ছে আমার খুব, এইটা তো দেব ইয়ের জন্যে, এইটা তাহলে থাকবে না বোধ হয়, ইফ দিস ইফ দিস সি আউট দিস অ্যান্ড দেন দিস, ইফ এক্স ইজ জিরো গ্রেটার দেন জিরো দেন x is this then this else else this again
phi x greater than this is this is phi equal to this এবার ব্র্যাকেট ক্লোজ এবং we can see out is this see out see out tab the widget which is char page is this ndl see out r likche eta likche inf lekha ta ekto hocche phase is this koto value diyeche ami janina oh value gulo to ami debo x1 y1 x2 y2 ekhane 0 0 1 কি কি পড়েছে sin xy x কত দেব 2 এটা 2 x 2 y 2 0 0 ইথাক এটা 2 কারণ y তে দ্বিতীয়টা পড়িনি কোথাও 3 direct do it in submit do do ha pi by 2 এটা কত কি কিবোর্ডে দিয়েছিল আপলোড 0 0 0 এটা শুধু দেখা হয়নি আমি এটা এখানে এটা করুনি আমি করিনি সেটা হলো x0 y0 পসিবিলিটিটা নেই এখানে নাম্বার আমি তোমার প্রোগ্রামটা কে কে জানি মৌসুমী মৌসুমী কি ক্লিপবোর্ড 2 কার একটা প্রোগ্রাম আমি করলাম সেটাতে x সমান 0 y সমান 0 পলিনোমিয়াল নেই সেটা বাদ দিয়ে প্রোগ্রামটা করা আছে দেখো সেটা করতে গেলে আবার আরেকটা ইফ দিয়ে করতে হবে মৌসুমী কে বলা মৌসুমী জি বুঝে করলাম यस স্যার আমাকে বলেছিলেন তুমি কি গিয়ে কোন নিয়েতে করেছিলে দাদা ভুলে গেছি আমি কোন ক্লিপবোর্ড 2 তে করেছিলে তো তুমি হ্যাঁ ক্লিপবোর্ড 2 তে ও আমি তাহলে ক্লিপবোর্ড 2 তে তোমাকে পাঠাই ক্লিপবোর্ড 2 তে আমি পাঠালাম প্রোগ্রামটা দেখো প্রোগ্রামটা তে x সমান 0 y সমান 0 পজিটিভ নেই ওইটা বাদ দিয়ে প্রোগ্রামটা করা আছে দেখো এবার তুমি এর সঙ্গে x0 y0 x x equal to 0 y y equal to 0 পজিটিভ যোগ করবে সেটা আমি করিনি তুমি যা করেছিলে সেটাকে আমি কারেক্ট করেছি ঠিক আছে এখানে পজিটিভালি x সমান 0 y greater than 0 y less than 0 and x not equal to 0 পজিটিভ গুলো গুলো করা আছে শুধু যে পজিটিভ করা নেই সেটা হলো x equal to 0 y equal to 0 হলে যে আনডিটারমিনড হবে সেইটা বলা নেই এখানে এছাড়া করা আছে সব প্রোগ্রামটা দেখে নিও স্যার বলছি একটু আরেকবার বলবেন তখন কিছু শুনতে পেলাম না মিডিলে শেষের দিকটা খালি শেষের লাইনটা এখন শুনতে পেলাম আমি আমি তোমার প্রোগ্রামটাকে পাঠিয়েছি দেখো কানেক্ট করে ঠিক আছে এইবার আমি শুধু অ্যাড করিনি সেটা হলো x = 0 y = 0 পজিটিভিটিকে পজিটিভ তোমার প্রোগ্রামে নেই আমি অ্যাড করিনি তোমার প্রোগ্রামে কানেক্ট করেছি তুমি এই প্রোগ্রামের সঙ্গে
x equal to 0, y equal to 0, positivity টাকে দিয়ে কমপ্লিট করবে, ঠিক আছে? আদারওয়াইজ প্রোগ্রামটা চলছে, ঠিক আছে, নাম ঠিক করে দিলাম। এবার ঠিক আছে, দেখো প্রোগ্রামটাকে, শুধু একটা পজিটিভ নেই নেই এখানে, সেই পজিটিভটা অ্যাড করতে হবে। আর কার রূপক, রূপকে কি কি সমস্যা? রূপক কত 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 দিয়েছে? রূপক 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 দিয়েছে ক্লিপবোর্ড জিরোতে, ক্লিপবোর্ড জিরো, ক্লিপবোর্ড জিরো ডাউনলোড, এটা বোধ হয় নিচ্ছে না হয়তো। ক্লিপবোর্ড জিরোটাই তো করলাম আমি, চলছে না প্রোগ্রামটা? দেখি ক্লিপবোর্ড জিরোতে যে পাঠিয়েছি প্রোগ্রাম চলছে, রূপক, কিন্তু এখানে এক্স ইকুয়াল টু জিরো, ওয়াই ইকুয়াল টু জিরো পজিটিভ নেই, আদারওয়াইজ প্রোগ্রাম চলছে, সেটা তোমরা যোগ করবে। মৌসুমী রূপক, তোমরা এক্স ইকুয়াল টু জিরো, ওয়াই ইকুয়াল টু জিরো পজিটিভিটা অ্যাড করে প্রোগ্রামটা কমপ্লিট করবে, আদারওয়াইজ ওই এক্স ইকুয়াল টু জিরো, ওয়াই ইকুয়াল টু পজিটিভ ছাড়া প্রোগ্রামটা ঠিক আছে। আচ্ছা ফেজের পরে আমি যে আমি নিচে করতে বলে বলেছিলাম করেছো, যেটা আমার পেজ সিক্সে না সেভেনে নাকি, হ্যাঁ সিক্সে, পেজ সিক্সে যেটা এখন দেখাচ্ছে সেইটা রুটিনটা কমপ্লিট করেছো, রুটিনগুলো যেখানে আমি সাবমিটিং করতে বলেছি এগুলোর? করছি, ঠিক আছে করো।
এখনো 35 মিনিটের মতো সময় আছে, করো। কমে গেল না, 40-30 হয়ে গেল। কেটে যায় নাকি? কেটে কেটে পারে মোহাম্মদ ইমতিয়াজ। Thank you.
and upload it in the next day. Class more better. Deepika, ki samasya? हाँ हेलो क्या लो आई कांट हियर यू कॉम्प्लेक्स कॉन्जुगेट रिटर्न कॉम्प्लेक्स टाइप सो आई राइट देन कॉम्प्लेक्स कंजुगेट देन कॉम्प्लेक्स ए देन कॉम्प्लेक्स सी सी इज अ कॉम्प्लेक्स टाइप and it has two element a c dot x and c dot y so c dot x real part is same so c dot x equal to a dot x and imaginary part is negative of the imaginary part of a so c dot y is equal to minus a dot y and we can see उत्पल पाजा रिपीट द फंक्शन टैन इनवर्स बार करार जन्ने तुम्हें कि करछो एक्टा सब रूटीन आछे बा सब फंक्शन आछे जेटा लाइब्रेरी फंक्शन सेटा हलो ए टैन সেখানে একটা নাম্বার দেয় নাম্বার দিতে সেই নাম্বার দিলে ট্যান ইনভার্স এর ভ্যালুটা ক্যালকুলেট করে দেয় ইন রেডিয়ান ঠিক আছে এইবার আমি কি করছি আমার দুটো জিনিস আছে একটা হলো ওয়াই একটা হলো এক্স সো ট্যান ইন এ ট্যান কিনে ওয়াই বাই এক্স ভ্যালুটা নেয় তার করেসপন্ডিং ট্যান ইনভার্স এ ক্যালকুলেট করে এটা সাব রুটিন কিন্তু এখানে মুশকিল কি যে ওয়াই যদি পজিটিভ হয় এক্স যদি পজিটিভ হয় তাহলে একরকম ওয়াই ইকুয়াল নেগেটিভ এক্স ইকুয়াল টু এক্স ইজ নেগেটিভ হলে আরেকটা ভ্যালু হবে কিন্তু এখানে একই ভ্যালু দিয়ে ভ্যালু দেবে কারণ ওয়াই বাই এক্স যে ভ্যালুটা পাবে সেটা যদি পজিটিভ পজিটিভ দুভাবে হতে পারে কিন্তু ওটা সেটা ডিলেট করতে পারে না যার ফলে এটা করতে গেলে তোমাকে ওয়াই এক্স গুলো কিরকম আছে পজিটিভ না নেগেটিভ সেগুলো চেক করে তারপর অ্যাঙ্গেলটা ডিফাইন করতে পারবে বা ফেসটা ডিফাইন করতে পারবে কিন্তু দেয়ার ইজ এ সাবরুটিন যেটা হলো a tan 2 সেখানে যখন তুমি ওয়াই বাই এক্স মতন জিনিস বার করবে সেখানে যদি তুমি নিউমারেটরটা দিয়ে দাও কমা দিয়ে
ডিনোমিনেটরটা দিয়ে দাও, তাহলে যেহেতু ওয়াই এর জানিয়েছ এক্স এর দিক জানিয়েছ, এবার ওয়াই এক্স এর সাইন দেখে ও কারেক্ট ট্যান ইনভার্স ভ্যালুটা বার করে দেয় এই কেসে, ঠিক আছে? তুমি যখন ট্যান ইনভার্সের ভ্যালু দিচ্ছ সেটা পজিটিভ দিলে পজিটিভ ভ্যালু দেবে, নেগেটিভ দিলে নেগেটিভ ভ্যালু দেবে, কিন্তু যখন রেশিও দিয়ে দিচ্ছ সেই রেশিওটার মধ্যে দুটো পজিটিভ হলেও পজিটিভ হয়, দুটো নেগেটিভ হলেও পজিটিভ হয়, আবার y নেগেটিভ x x পজিটিভ তাতে যে ভ্যালু হবে x নেগেটিভ y পজিটিভ একই ভ্যালু হবে, ফলে ওটাকে ডিফারেন্সিয়েট করতে পারে না a tan y / x দিয়ে দিয়ে যখন তুমি ফেজটা বার করবে। কিন্তু আরেকটা প্রবলেম যেটা যার জন্য তোমাকে ফেজের প্রোগ্রামটা লিখতে হচ্ছে যে y টা পজিটিভ না y টা নেগেটিভ না কোনটা জিরো, এগুলোকে চেক করে তারপর তো ফেজটা লিখতে হচ্ছে। কিন্তু এ টাইম টু একটা সাবরুটিন আছে যে আমি যে প্রোগ্রামটা লিখে দিয়েছি সেই সেই জিনিসগুলো চেক করে তারপর সে সে ইভ্যালুয়েট করে, ফলে এতে পার্টিকুলার কি ভ্যালু সেই ভ্যালুটা ওয়াই আর এক্স এর এটাকে চেক করে করে দেয়। দিস ইজ দি ডিফারেন্স, ঠিক আছে? বেশ, উৎপল নাম্বার থ্রি তুমি অ্যাঙ্গেল করেছো কেন? অ্যাঙ্গেল টাঙ্গেল চেঞ্জ করতে তোমার ক্লিক পড়েছে, তুমি তুমি ইয়েতেই করো, এটি এটাতে কোথায় চেঞ্জ করবে গন্ডগোল হবে, তুমি রেডিয়ালি করো সব কিছু। স্যার এবার আপলোড করলাম, এবার একবার ডাউনলোড করে নিই। হ্যালো, হ্যাঁ তুমি তুমি ইয়েটি করো রেডিয়ালি করো সব কিছু। স্যার এখন একবার ডাউনলোড, হ্যাঁ কি হয়েছে স্যার এখন একবার ডাউনলোড করুন, এখন একবার লোড করবো আমি পুরোনো করে, ও তুমি করোনি বোধ হয়, আপনি করোনি অন্য কারো প্রোগ্রাম দেখছিলাম তার মানে আমি। হ্যাঁ স্যার, হ্যাঁ আমি তো অন্য কিছু পেয়েছিলাম, এটা তো আগেরটার সঙ্গে স্যার এক নয়। আচ্ছা দেখি, দেখছি তুমি কি করেছ, ইফ x ইকুয়াল টু ইকুয়াল টু জিরো ইফ y ইকুয়াল টু জিরো এটা লিখছে, লেখার পরে এটাকে কমপ্লিট করলাম, ইফ x ইকুয়াল টু জিরো ইফ y ইকুয়াল টু জিরো দিস ইজ, যদি yটা জিরো না হয় এলস, এলস কি হতে পারে y else করে একটু কায়দা করতে হবে এটাকে, else থাক এটা else
x equal to 0 টা রয়েছে তারপরে else if y is greater than 0 then if y is greater than 0 then this is y phase cannot be evaluated lecture y is greater than 0 eta x equal to 0 মধ্যে তাহলে else y x equal to 0 রয়েছে y 0 then else y greater than less greater than 0 phi equal to this see out if y is enough phi equal to this this and then else এর মধ্যে আবার if নিলাম এই ইফটা কমপ্লিট হলো এই ইফটা কমপ্লিট হলো এই এলসটা কমপ্লিট হলো ওর ওইটা এলস এলস if x is greater than 0 then phi equal to tan inverse of this c out else x is greater than 0 then phi equal to tan inverse of y by x c out else pi plus c out না এইটা একটু কায়দা করতে হবে এখানটা লিখলে হবে না if x is greater than 0 then phi is this else phi is this colo এবার c out phi in del C out phi in del C out phi in del A else ta complete holo phi ta liklo C out kollo koi O else ta complete holo আরেকটা ফাইটাকে কমপ্লিট আরেকটা কোথায় ব্র্যাকেট হবে ইফ ইট ইফটা কমপ্লিট করতে হবে কি সাবমিট হচ্ছে লিখি টু টু জিরো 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 ওয়ান টু থ্রি ব্র্যাকেটগুলো বোধহয় গন্ডগোল হচ্ছে কিছু একটা এই পর্যন্ত অ্যাম্প্লিটিউডটা ক্যালকুলেট করলো তারপর এক্স ইকুয়াল টু জিরো দেখলো এক্স ইকুয়াল টু জিরো দেখার পরে ওয়াই ইকুয়াল টু জিরো হলে এইটা করবে এলস এক্স ইকুয়াল টু জিরো ওয়াই ইকুয়াল টু জিরো হলে এটা করবে এলস কি করবে ওয়াই গ্রেটার দ্যান জিরো হলে তখন এটা তারপর এলসে যাবে কোন এলস এটা স্কোয়ার রুট ইফ এক্স ইকুয়াল টু জিরো ওয়াই ইকুয়াল টু জিরো দিস এটা কমপ্লিট করিনি
এই ব্র্যাকেটটা কোন কোন ব্র্যাকেটটা, এইখানে ব্র্যাকেটটা খুঁজতে একটু অসুবিধা হয়। তিনটে ব্র্যাকেট হলেই এল সেট এই এই এল স্টার ব্র্যাকেট, আর একটা ইফ আছে তার একটা এলস হবে। এইবার বড় এলস if x greater than 0 এটা কমপ্লিকেটেড হয়ে যায় না, এই ব্র্যাকেট গুলো বুঝতে অসুবিধা হচ্ছে। if x equal to 0 তাহলে এইটা ক্যালকুলেট করলো, y 0 ক্যালকুলেট করলো, এটা যদি হয় তাহলে এইটা y = 0 হলো না, তারপরে x এর মধ্যে এটাকে ক্যালকুলেট করলো, তারপরে ও এর ব্র্যাকেটে কোথায় গন্ডগোল হচ্ছে কোথায় একটা, আর ব্র্যাকেটে গন্ডগোল হচ্ছে 29 এর ব্র্যাকেটে গন্ডগোল হচ্ছে কোথাও, প্রচুর ব্র্যাকেট, টু এরার, দুটো এরার আছে, সেটা ব্র্যাকেটের জন্য গন্ডগোল হচ্ছে, ব্র্যাকেট ঠিক করতে হবে, তারই হবে এই পার্টটা। এক্স ইকুয়াল টু জিরোটা কমপ্লিট হচ্ছে কত কত, জিরো হয় আর জিরো না হয়, তাহলে এইখানে যেটা হলো এটা জিরো হলো, ওয়াই গ্রেটার দেন জিরো, জিরো এক্স ইজ জিরো, ওয়াই ইকুয়াল টু জিরো, এটা শেষ হলো, এলস এলস দিলাম, তার এলস কোন এলস, এটা এইটাই গণ্য বলা যায় যে লেখাগুলো ইফ এক্স ইকুয়াল টু জিরো, ইফ ওয়াই ইকুয়াল টু জিরো, তার ব্র্যাকেট গুলো হলো এইগুলো, তার এলস করে ওয়াই গ্রেটার দেন জিরো হলে হলো, ওয়াই লেস দেন জিরো হলে এইটা হলো, তার মানে তাহলে এই এলসের ওয়াই গ্রেটার দেন জিরো হলে হলো, লেস দেন জিরো হলে হলো, এই এলসটা কমপ্লিট হচ্ছে এখানে, এই এলসটা কমপ্লিট হচ্ছে এখানে, তারপরে আরেকটা ব্র্যাকেট হবে কি, কটা ওপেন ব্র্যাকেট আছে, একটা দুটো তিনটে তিনটে, এইটা ওপেন ব্র্যাকেট কটা আছে, ব্র্যাকেট কাউন্টিংটা গন্ডগোল হয়ে যাচ্ছে আমার, এই ব্র্যাকেট কাউন্টিং এর জন্যই এখানে ভুল আসছে যা কিছু। আমি লিখলে এটা হতো না,
কোনটা হবে এই এলসের জন্য এইটা আরেকটা এলস দিলাম দিয়ে ইফ এক্স গ্রেটার দেন জিরো দিস ইস লেস দেন জিরো এইটা তারপর লিখলো লিখে এইটা একটা ব্র্যাকেট আরেকটা ব্র্যাকেট একটা এরার এরারটা কমেছে কোন লাইন এরার এটা 29 কোনটা 29 লাইন নাম্বার লেখে না তো এটা লাইন নাম্বার লেখে না এখনো ব্র্যাকেটের গন্ডগোল আছে একটা unknown c out unknown type c out c out সি আউট তো বুঝছে না কেন আইও স্ট্রিম দেয়নি আইও স্ট্রিম দিয়েছে তো সি আউট তো বুঝছে না কেন বুঝতে পারছি না তো ব্র্যাকেটের এলস এর একটা এরার আছে গুলিয়ে যাচ্ছে এইটা একটা জন্য ইফ এইটা এইটা বাদ দাও এই এই ব্র্যাকেটটা শেষ হলো তারপর এই এলসটা শুরু হলো এইটা শেষ হলো এইটার জন্য শেষ হলো এইটা শেষ হলো শেষ হলো এই এলসটা শেষ হলো তাহলে এটা বোধ হয় এইখানে দিতে হবে আর এইখানে ব্র্যাকেটটাকে সিআউটের কি দোষ করলো এটা তো বুঝতে পারছি না এরার আননোন সিআউট এই এই সিআউটের অ্যাম্পলিটিউডের কি ভুল হয়েছে চোখ করে ধরতে পারছি না তো আমি চোখে পড়ছি না তো দুটো আর আছে তো দেখি ইন্ডেল
এটা তাহলে কি এরা দেয়, তার মানে অ্যাম্পলিটিউড পরে দেখবো। না আননোন টাইপ সি আউট, এই অ্যাম্পলিটিউড কথাটা যদি বাদ দিয়ে দিই তাহলে কি ঠিক করে? ব্র্যাকেটের গন্ডগোল হচ্ছে কোথাও একটা, আসলে ধরতে পারছি না। এক্সট্রেনিয়াস ক্লোজিং ব্র্যাকেট, ক্লোজিং ব্র্যাকেট বেশি হয়ে গেছে। অ্যাম্পলিটিউড এবার যদি আমি জিরো করলাম, এক্সটাকে নেগেটিভ করে দিলাম, তাহলে সামথিং এক্সটাকে পজিটিভ, এক্সটাকে পজিটিভ, ওয়াইটাকে নেগেটিভ করে দিলাম, আচ্ছা ওয়াইটার নেগেটিভ, সাইন থিটা নেগেটিভ। হ্যাঁ আরেকটা করব, দুটোই নেগেটিভ, দুটোই নেগেটিভ, দুটোই নেগেটিভ করলে মানে কত হয় পাই? হ্যাঁ দুটোই নেগেটিভ হলে ওই ওই কোঅর্ডিনেটে যাবে। এটা কত তিন নম্বর দিয়েছে, তিন নম্বরে আপলোড করি, কাজ ক্লাস নিচ্ছে এখন, এখন সময় হবে না। সাবমিট আপলোড কিবোর্ড, কে কে প্রশ্ন করেছিল এটা দেখি, কার জন্য প্রবলেম ছিল এটা? অভিনন্দন আমি আপলোড করে কি দেখো, তোমার কি সমস্যা? কিসের সিগনেচার? কি বই নিয়েছ? নন্দিনী, আচ্ছা নন্দিনী পেয়েছ? নন্দিনী হ্যাঁ
x zero y negative. Minus pi by 2. ঠিক আছে, অ্যামপ্লিচিউডটা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার স্কোয়ার রুট 4 2, হ্যাঁ দুইটা হবে, ঠিকই আছে। কি বাটকে যাচ্ছে শুধু, এটা শেষ পর্যন্ত ঠিকঠাক হল, ব্র্যাকেট ঠিকঠাক করতে হলো। This cannot be evaluated. Amplitude 0. You catch. Sir? Bala. Sir, Dibbendu. Bala. স্যার ডিভিশনের সাবরুটিনটা যখন লিখবো তখন আমি লেখার সময় ওই জেড ইজ ইকুয়াল টু জিরো এর মানে পার্টটা কিভাবে লিখবো, মানে ওই যখন এক্স টু স্কোয়ার প্লাস ওয়াই টু স্কোয়ার ইজ ইকুয়াল টু জিরো যদি এসে যায় ওইটা সাবরুটিনে কিভাবে লিখবো ওইটা বুঝতে পারছি না। জিরো হলে ইফ ডি ইকুয়াল টু জিরো দেন ডিভিশন ইজ নট পসিবল এলস তুমি ক্যালকুলেটর ভ্যালু লিখে দাও। সাবরুটিনে তো এরকম ভাবে সি আউট লিখতে পাবো না, কেন কেন পারবে সাবরুটিন চালালে ওইটা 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 লিখে দেবে, সি আউট লেখার দরকার নেই। ও তো তুই তুই রিটার্ন করে দাও, ইফ দিস ইজ জিরো দেন রিটার্ন বলে এখানটা লিখে দাও, রিটার্ন ও ইফ ডি ইজ ইকুয়াল টু জিরো, হ্যাঁ সাবরুটিনটা ওইটা লেখো তারপর রিটার্ন করে দাও। ঠিক আছে ডিভিশন লিখছো তো, ডিভিশনে ওটা যদি জিরো হয় তাহলে তুমি সি আউট করতে পারো এলস রিটার্ন সি। প্রোগ্রামটা রান করাচ্ছি তখন সি আউটটা আমার ওইরকম একটা আউটপুট আগেই দিয়ে দিচ্ছে। হ্যাঁ তুমি ইফ ডি ইকুয়াল টু জিরো তাহলে লেখো সি আউট ডিভিশন ইজ আনডিফাইন্ড ডিভিশন ইজ নট পসিবল লেখো, ইফ তারপর এলস দিয়ে লেখো, এটা এলস ওই রিটার্ন সি করো, ওকে দেখো তো কি হয় হওয়া উচিত। You are now unmuted. You are now muted. তুমি এইখানে একটা রিটার্ন করতে পারো, রিটার্ন ডি লিখে দিতে পারো, তাহলে ডি ইকুয়াল টু জিরো ডিটাকে রিটার্ন করবে, তাহলে ওইখানে গেলে ডিটাকে রিটার্ন করবে বা কিছু করবে। দাঁড়াও সি আউট ডিভিশন এইটা লিখলো, লেখার পরে রিটার্ন রিটার্ন কি করবে একটা অন্য কিছু রিটার্ন করলে হবে, তো তাহলে আর ওখানে ঢুকবেই না, ডি ইকুয়াল টু জিরো হলে আর পরেরটা যাবেই না, রিটার্ন রিটার্ন করে বেরিয়ে যাবে। তো রিটার্নটা রিটার্ন
return something, return zero kore dao, tale zero return kore debe bodhan kichu ekta korbe. মানে ওইখানে রিটার্ন সিআউট ডিভিশন ইজ আনডিফাইন্ড, তারপর রিটার্ন রিটার্ন দিলে তাহলে ও ওখান থেকে প্রোগ্রাম থেকে বেরিয়ে যাবে, বুঝবে না. এবার রিটার্নটা কি দেব স্যার, ওই সাবরুটিনের জন্য একটা রিটার্ন দিতে হবে তো. হ্যাঁ, সাবরুটিনের জন্য একটা তো রিটার্ন আছে এলস এর পরে, তাই তো? তুমি যে লিখছো কমপ্লেক্স ইফ ডি ইকুয়াল টু ইকুয়াল টু জিরো সিআউট লিখছো, এইখানে তো রিটার্ন রিটার্ন দিতে হবে, আর এলস দিয়ে সেখানে রিটার্ন থাকবে, এলস দিস রিটার্ন, এবার সেকেন্ড ব্র্যাকেট ওপেন সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, আবারটা দুবারই দুবার রিটার্ন দেবে. মানে যদি এই এই ডিটা জিরো পায় তাহলে কি করবে, এইটা ডিভিশন ইজ আনডিফাইন্ড করে করে একটা রিটার্ন করবে, আর যদি জিরো না হয় তাহলে ক্যালকুলেট করে সিটাকে রিটার্ন করবে, এইটা করতে হবে. তাহলে চালিয়ে দেখি নি, সব শুধু কেটে বেরিয়ে চলে যাবে. তাই তো চাই, ডিভিশন আনডিফাইন করে মেন থেকে বেরিয়ে যাবে. তার নাম যদি না দাও তাহলে ডিভিশন আনডিফাইন করে আবার সে সে ইয়েতে ঢুকবে, সেটাকে আবার ক্যালকুলেট করা হচ্ছে না, সেটা ক্যালকুলেট করবে না, তাহলে মেনে কি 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 লিখবে স্যার? আমি তো সাবরুটিন সবগুলো একসাথে আমি রান করাচ্ছি, আমি যদি স্যার এক্সিট জিরো এখানে দিয়ে দিচ্ছি তাহলে শুধু ওইটাই দিয়ে দিচ্ছে আর বাকিগুলোকে তো আর ক্যালকুলেট করবে না, আনছে না. এরকম ক্ষেত্রে সচরাচর কি করে জানো তো শ্রীকান্ত, যেটা করে সেটা দিয়ে যে জিনিস সত্যি সত্যি যেটা রিটার্ন করা সেটা পয়েন্টার দিয়ে রিটার্ন করায়, আর এগুলো সাবরুটিন গুলো সব ইন্ট জাতীয় হয়, সে কি রিটার্ন করবে তাই দিয়ে এরর কন্ডিশন গুলো বোঝা যায়, অর্থাৎ অমুক ডিভাইড বাই জিরো হয়েছে তাহলে রিটার্ন করে, অমুক ডিভাইড বাই করে সেইভাবে করা যায় আর কি, যে রিটার্ন ভ্যালুটা থেকে স্ট্যাটাস বোঝা যায় আর অ্যাকচুয়াল যে ভ্যালুটা পাওয়ার সেটা পয়েন্টার দিয়ে এইসব কায়দাগুলো করা যায় আর কি. এখানে যদি মানে এখানে যদি এক্সিটটা রিটার্ন না দেয় তাহলে কি হয়, এইটা এইটা জাস্ট লিখলে কি রেজাল্ট দেবে, কি ধরো বলবে ইফ ইফ কম্পাইল খুব সম্ভবত দেখো করে না না এবার তো করবো, আমি তো ওর টাইপ তো একটাই করছি, সেটাই তো রিটার্ন করছে, তা টাইপ টাইম ম্যাচের তো সমস্যা নেই. ও আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে. আর এখানে ওপরে যখন সি লিখবো, ওপরে যখন তো আমি ডিফাইন করছি সিটা, তার কমপ্লেক্স সি বললাম, কমপ্লেক্স সি বললাম, এবার সি ডট এক্স একটা ভ্যালু বসিয়েছিলাম জিরো,
যদি দুটোই জিরো পায় তাহলে ও কিছু একটা করে দেবে, তাহলে হয়ে যাবে। তারপরে ডান ফাইন সুমন করে করে ফেলেছে। ওকে 12:30 বেজে গেছে, সো আই এম এন্ডিং দ্য সেশন। এন্ড দ্য মিটিং।